so I'll be there. Never leaving you in the darkness, even when you're out of focus. I will be the light in your life, you'll see it clear. I'll be your inspiration, 'cause I know that you'll do just what you're told. I'll be your heart and temptation, 'cause I know that you'll make it on your own. Tichi, taco, tico, taco, tita. পড়ে গিয়েছিলাম, আল্লাহর রহমত বাইকটা ধরে ফেলেছি। Yeah, I've been running and running to keep it 100. It's all that I wanted, but lately I don't get the stomach. The higher the summit, the harder the plummet. They know me all over this planet. I'm just a man and I can't understand. Assalamu alaikum guys, myself MD Arif. Welcome to my another vlog and you are watching আজকে আমরা যাচ্ছি কাশবনে। আমার ওয়াইফ আমাকে অনেকদিন ধরে বলছে আমাকে কাশবনে নিয়ে যাও, সবাই কাশবনে যায় ছবি তুলে। এই জন্য আজকে ওয়াইফকে নিয়ে আর বাচ্চাকে নিয়ে যাব সোনারগাঁয়ের একটা কাশবনে। এই কাশবনটা ধারণা করা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় কাশবন। তো আমার ওয়াইফ আর বাচ্চা আছে শ্বশুর বাড়িতে, তাদেরকে নিয়ে সোনারগাঁয়ের কাশবনে যাব। আপনারা দেখুন কাশবনটি, সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল আইকনটি টিপতে ভুলবেন না। নতুন যখন কোনো ব্লগ আসবে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। সো লেটস গো গাইস, আজকে আমরা রওনা করব নারায়ণগঞ্জ মাসডিল থেকে। নারায়ণগঞ্জ মাসডিল থেকে রওনা হয়ে চাষারা হয়ে নবীগঞ্জ ঘাট পার হয়ে তারপর বন্দর উপজেলা দিয়ে কাইক্কাটেক ব্রিজ পার হয়ে চলে আসব সোনারগাঁয়ের মুরগাপাড়া এলাকায়। আমরা সকলেই সোনারগাঁয়ের মুরগাপাড়া এলাকা চিনি। বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে যেতে হলে মুরগাপাড়া হয়েই যেতে হয়। মুরগাপাড়া থেকে কুমিল্লার দিকে যেতে মাত্র 1.2 কিলোমিটার সামনে গেলেই শুকতারা গ্যাস স্টেশন আসবে। শুকতারা গ্যাস স্টেশন থেকে একটু সামনে গেলেই MS সৈয়দ মোল্লা LPG অটো গ্যাস ফিলিং স্টেশন আসবে। এটা ঠিক একটু আগেই বাম দিকে গেলেই আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটা এসে পড়বে, সেই কাশবনটা এসে পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ব্রাউন কালারের যে সম্পূর্ণ জায়গাটুকু, বিশাল এরিয়া, ফিরোজপুরের বিশাল এরিয়া জুড়ে এই কাশবনটি অবস্থিত। এই কাশবনটি দেখতে খুবই সুন্দর এবং বিশাল, বাংলাদেশের সবচেয়ে বড় কাশবন এটা। এই কাশবনটিতে মাসডিল থেকে কাশবনটির দূরত্ব হচ্ছে 13 কিলোমিটার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং ঢাকা যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে কাশবনটির দূরত্ব প্রায় 22 কিলোমিটার। এই জন্য আপনারা যারা বাইক দিয়ে আসতে চাচ্ছেন খুবই অনায়াসে আসতে পারবেন। সো চলুন আমরা যাই। আজকে আমরা যাব TVS স্ট্রাইকার নিয়ে, কারণ এই বাইকটির মধ্যে আমরা তিনজনে খুব আরামে বসতে পারবো। আর এখানে আছে আমার GS XRT, কারণ এই বাইকটি আমার পছন্দের একটা বাইক, এই জন্য খুব সুরক্ষিতভাবে রেখেছি, তালা দিয়ে খুবই সুরক্ষিতভাবে রেখেছি। আর আলিয়াকে আমি আগেই নিয়ে এসেছি, কারণ আলিয়ার একটি দাওয়াতে অ্যাটেন্ড করার কথা ছিল এবং সে দাওয়াতটা খেয়ে মাত্র আসলো। আম্মু, গাইজদেরকে কিছু বলো, তুমি কোথায় যাবে আজকে? মাত্র দাওয়াত খেয়ে আসছো? কি খেয়েছো আজকে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহি সুবহানাল্লাযী সাক্খারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। বস, ধরেছো বাবাকে? দাঁড়াও, গ্লাসটা ঠিক করে নেই। আমরা আমাদের যাত্রা শুরু করলাম মাসডিল থেকে। মাসডিল থেকে এখন যাব দেবক, আমার শ্বশুর বাড়ি। তারপর রওনা দিব সোনারগাঁ কাশবনের উদ্দেশ্যে। আজকে প্রচণ্ড রৌদ্র ছিল, এজন্য বাহির হইতে একটু দেরি হয়ে গেল। সোনারগাঁ যেতে আমাদের 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। সবচেয়ে বড় কথা হলো মাঝখানে একটি ফেরি আছে, ফেরিটা পার হইতে অনেক সময় লেগে যায়, অনেক সময় ঘন্টাখানেক লেগে যায়। কারণ ফেরিটা ওই পার থেকে আসে ভোরে, তারপর ছাড়ে। চেষ্টা করব সন্ধ্যার আগে কাশবনে যাওয়ার জন্য।
আমি সব সময় সব ধরনের সিকিউরিটি নিয়েই বাইক রাইড করার চেষ্টা করি। আজকে গ্লাভসটা ভুলে রেখে আসলাম। তেমন একটা সমস্যা হচ্ছে না বাইক রাইড করতে, গ্লাভসটা থাকলে অনেক সময় পড়ে টরে গেলে হাত ছিলে থেকে বাঁচা যায়। তো গাইস, আমরা চলে এসেছি আলিয়ার নানুর বাড়ি। মা, যাও মাকে নিয়ে এসো, মাকে বলো জলদি আসতে। Wonder, she loves me, yeah, she needs to know I love her. I wonder if we'll make it through this summer. Just wanna touch like back when we were younger. Yeah. Why don't you love me, love me, love me? Touch me, touch me, touch me no more. Why don't you love me, love me, love me? Touch me, touch me, touch me no more. Love me, love me, love me. Touch me, touch me, touch me. Love me, love me, love me. Touch me, touch me, touch me. I'm so divided, starstruck, but hate has got some indecisive. I'm over fighting, I just can't wake up cold and sleep alone. This boy's some trouble, when he's around my problems. গাইজ, অবশেষে এসে পড়লাম মুরগাপাড়া, সোনারগাঁয়ের মুরগাপাড়া। কাইকাটেক হয়ে মুরগাপাড়া ঢুকতে অনেক পরিমাণ জ্যাম পড়ে। এই জ্যামটা অনেক কষ্টে পার হয়ে মুরগাপাড়া ঢুকলাম। আর এখন মুরগাপাড়া থেকে যাচ্ছি কাশবনের দিকে। মাত্র 1 কিলোমিটার রাইড করলেই আমরা চলে আসবো কাশবনে। আর আমি সাবধানে রাইড করতেছি, কারণ আমার পিছনে আমার ফ্যামিলি আছে, রূপা আছে এবং আলী আছে। এজন্য আমাকে খুব সাবধানে আস্তে ধীরে রাইড করতে হচ্ছে। একটা 125 সিসির বাইক নিয়ে বিশ্ব রোডে বাইক রাইড করছি, এজন্য খুব সাবধানতা অবলম্বন করতে হচ্ছে আমাকে। 3 জনকে নিয়ে বাইক চালাচ্ছি। আপনারা যখন এখানে ফ্যামিলি নিয়ে বাইক চালাবেন খুব সাবধানে বাইক রাইড করবেন। এই জায়গাটার মধ্যে অনেক পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়, কারণ বাম পাশ দিয়ে অনেক পরিমাণে সিএনজি আসে, অটো আসে, দেখতে পাচ্ছেন। এই জন্য এই জায়গাটার মধ্যে একটু সাবধানে রাইড করবেন, কারণ যে কোনো সময় বাম পাশ দিয়ে যে কোনো কিছু এসে পড়তে পারে। এবং ডান পাশ দিয়ে বাস এবং ট্রাকগুলো খুব জোরে গাড়ি চালায়, এই জন্য খুব সাবধানে। সো আমরা প্রায় এসে পড়েছি আমাদের কাশবনে। Whenever your heart is broken, don't ever forget you're golden. I will find the light in your soul, I'll be there. Never leaving you in the darkness, even when you're out of focus. I will be the light in your life, you'll see it clear. I'll be your inspiration, 'cause I know that you'll do just what you're told. I'll be your heart and temptation, 'cause I know that you'll make it on your own. Baby, you can count on me now. When you're falling down, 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 I will find the light in your soul, I'll be there. Leaving you alone is the hardest, even when you're out of focus. I will be the light in your life, you'll see it clear. I'll be your inspiration, 'cause I know that you'll do just what you're told. I'll be your heart and temptation, 'cause I know that you'll make it on your own. I'll be your inspiration, 'cause I know that you'll do just what you're told. I'll be your heart. কেমন লাগছে কাশবনে এসে? ভালো, ওইখানে গেছি, কোনখানে বেশি? ওই যে
ভিতরে আরো আছে। আমার ক্যামেরাতে জানি কি ঢুকছে শিখতে পারি না। এটা কিচি। এটা কেচি? আমার আম্মু ওই কাশফুল কাটার জন্য কিছু আনছে, এটারে কেজি বানাই দিছে। মা কি করছে এখন? টিকটক করতেছে। টিকটক টিকটক টিকটক। তুমি কেজি বানাবা, তোমার জন্য আমি কেজি নিয়ে আসছি। কোথায় কেছি? এই যে सबसे हाय तुमको हम बोले तो गाइस আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। দেখেন আমি একটা কাশফুল নিয়েছি আম্মুর থেকে। আম্মু কত কাশফুল দেখেন, আর সব দাঁত দিয়ে ছিঁড়েছে। গাইস তোমাদের জন্য আমরা কষ্ট করে ব্লগ করতেছি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আগে আমরা ভিতরে যাই। আম্মু গাইজরা যদি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তুমি কি একটু নেচে দেখাবা? তাহলে একটু নেচে দেখাও। নাগিন ডান্স। নাগিন নাগিন, হ্যাঁ না নাগিন নাগিন। মেহেদির মতো, আমি কি মেহেদি? ঠিক না। নাগিন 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 দিছে। দিয়েছো? তো গাইজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। গাইস আলিয়া তোমাদেরকে নেচে দেখালো অনেক কষ্ট করে। বের হয়ে যাচ্ছে গাইস, বাই বাই। আর আসবো না এখানে। কেন? ওখানে অনেক চোখে গেলে ধুলাবালি। চুল স্ট্যান্ড করতে করতে কি জানি 12 মিনিট লাগা গেছে, 13 14 15 16 17 18 19 20 ঘন্টা লাগা গেছে। কি করতে করতে? এই জানি চুল স্ট্যান্ড করতে করতে। চুল স্ট্রেট করতে করতে সময় লেগে গেছে আম্মুর। হ্যাঁ, আর যদি তুমি তাড়াতাড়ি আসতে তাহলে চুল স্ট্যান্ড করতে পারবে। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, এখানে থাকা ঠিক হবে না, আমরা এখন চলে যাই। হ্যাঁ আম্মু চলো, খোদাফেজ দিয়ে দাও সবাইকে। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ। আবার বাসায় যে ব্লগ করব। ঘোরাঘুরি শেষ? চলো আমরা রওনা দিয়ে দিয়েছি, আজকের মতো ঘোরাঘুরি শেষ। এখন আমরা যাব পাইকেটেক ব্রিজ, সেখানে বসে আমরা ফুচকা খাবো। খুব আস্তে ধীরে বাইক রাইড করা লাগছে এই, কারণ খুব বালি, যে কোনো সময় চাকার নিচের বালি সরে গিয়ে বাইক কাত হয়ে যাওয়ার চেষ্টা করছে, আর আমি খুব ব্যালেন্স করার চেষ্টা করছি। এখন এই জায়গায় একটি অফরোডিং বাইক খুব মিস করছি। আমরা কাশবনের মাত্র অর্ধেক জায়গা প্রবেশ করেছি, ভিতরে এরকম আরও অর্ধেকটা জায়গা ঢুকলে তখন একটা নদী আসতো। ওইখানে জায়গাটা অনেক সুন্দর, কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে বিধায় আমরা আর ভিতরে ঢুকিনি। পড়ে গিয়েছিলাম, আল্লাহর রহমত বাইকটা ধরে ফেলেছি। ও এট লাস্ট বের হইতে পারছি। অবশেষে আমরা কাশবন থেকে বের হয়ে গেলাম। Whenever your heart is broken, don't ever forget you're golden. I will find the light in your soul, I'll be there. Never leaving you in the darkness, even when you're out of focus. I will be the light in your life, you'll see it clear. I'll be your inspiration, 'cause I know that you'll do just what you're told. I'll be your heart and temptation, 'cause I know that you'll make it on your own.
তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার ছিল। লাস্ট ব্লগে আমি যেই আপলোডটা দিয়েছি, লাস্ট ব্লগ ছিল আমার সাবদির যে ব্লগটা আমি আপলোড দিয়েছি, ব্লগটা আপলোড দেওয়ার পরে তোমরা সবাই আমাকে অনেক ভালো সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো। ফার্স্ট ব্লগে আমার অনেক সাবস্ক্রাইবার এসেছে, সবাই অনেক কমেন্ট করেছে। যারা আমার আপনজন ছিল, প্রিয়জন ছিল, যারা আমার শুভাকাঙ্ক্ষী ছিল, তারা আমাকে সাজেস্ট করেছে। লাস্টে যে ব্লগটা ছিল সাবদির ব্লগ, ওই ব্লগটা আমার ফার্স্ট ব্লগ ছিল, এই জন্য এডিটিংয়ে অনেক সমস্যা ছিল। কালার গ্রেড, কালার কালেকশন, সাউন্ডের মধ্যে তো বিগ ইস্যু ছিল। এই ব্লগটার মধ্যে আমি চেষ্টা করছি এই ইস্যুগুলো ঠিক করার জন্য। চেষ্টা করবো আস্তে আস্তে তোমাদের জন্য ভালো কিছু কন্টেন্ট বানাতে, তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো। আর গাইজ, আমার নেক্সট ব্লগটা হবে মুন্সিগঞ্জের আলদিবাজার। মুন্সিগঞ্জের আলদিবাজারে যাব কমলদার মাঠা খেতে। নেক্সট ব্লগের মধ্যে আমি চেষ্টা করব কিছু সাউন্ড ইনস্ট্রুমেন্ট ইনস্টল করার জন্য। সো গাইজ, আমি আশা করব গত ব্লগের মতো তোমরাও এই ব্লগটাকে অনেক সাপোর্ট করবে, এই ব্লগটা দেখবে। লাস্টে যে ব্লগটা, এই ব্লগটার মধ্যে অনেক ভিউ এসেছে, কিন্তু সেই পরিমাণ সাবস্ক্রাইবার আসে নাই। এই জন্য তোমরা একটু প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। আরেকটা ব্যাপার, আমি গত ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে AAA রাইডার, AAA সম্পর্কে তোমাদেরকে বলবো। AAA 3টা A, AAA হচ্ছে, এটা আমার মেয়ের নাম আশাহাদিয়া আফরা আলিয়া, ওখান থেকেই আমি AAAটা নিয়েছি। সো তোমাদেরকে জানিয়ে দিলাম AAA রাইডারের AAA এর মানে কি। সো গাইজ, হিট দ্য সাবস্ক্রাইব বাটন, টিক দ্য বেল আইকন, লাইক দ্য ভিডিওটি শেয়ার করে দিও সবার মধ্যে, যাতে তোমার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে সবাই দেখতে পারে। খোদা হাফেজ, বাই বাই, টাটা, সবাই আমার জন্য দোয়া করবেন। When I did it myself, probably wouldn't if I got the help. Hearing subliminals all on myself, feel like I'm breaking